हेलो एंड वेलकम टू माय चैनल बांगला ट्रैक्टर। आज के वीडियो में हम उपस्थापन करते चले सोनालिकार सिकंदर कम्पानी डीआई 47 आरएक्स 50 कैटागरी फोर व्हील ड्राइव ट्रैक्टर नहीं। तो वीडियोटार शुरू तक शेष पर्यंत देखें। ये वीडियोटार माध्यमे हमें जानते चले ट्रैक्टरटार प्राइस स्पेसिफिकेशन की फीचार्स आछे ए समस्त किछु। आज के चले कानदेर सोनालिका शोरूमे। तो ये आज ब्रह्मपुर शोरूम सब शोरूम। तो ब्रह्मपुर शोरूम एड्रेस अपनारा देखते कोहिनूर इंजिनियरिंग डन बस्को रोड पंचनंदला ब्रह्मपुर मुर्शिदाबाद। तो अपनारा चाहले एखे फोन कर विस्तारित जेने। तो चलो भिडियो शुरू करा जा। तो ये देखते दोटो ट्रैक्टर दाड़ी से एक फोर व्हील ड्राइव और एक टू व्हील ड्राइव ट्रैक्टर। तो आजकल भिडियो आलोचना करते चले सोनालिका सिकंदर फोर व्हील ड्राइव ट्रैक्टर नहीं। तो ये देखते फोर व्हील ड्राइव ट्रैक्टर सामने दाड़ी आछे। एखन जेने नेवा जाक सोनालिका सिकंदर इंजिन सम्पर्के। तो 3065 सीसी इंजिन सोनालिका सिकंदर आछे। टर्क होच्छे 205 एनएम। नम्बर अफ सिलिंडार होच्छे 3 सिलिंडार गाड़ी। एटा रेटेड आरपीएम 1900। तो एयर क्लिनार टाइप होच्छे ड्राई टाइप विथ प्री क्लिनार एंड क्लोजिंग सेंसर। गियरबक्स कन्स्टेंट मेस साइड गियरबक्स आछे। ड्यूल क्लाचर गाड़ी एवं एखाने 8 फरवर्ड एवं दुटो रिवार्सर अपशन आपनी पाच्छेन। तो एटार मैक्सिमाम स्पीड होच्छे 34.92। पीटीओ आरपीएम होच्छे 540 1680 आरपीएम। ब्रेक टाइप्स मल्टी डिस्क आईओबी। फ्रंट एक्सेल फोर व्हील हेवी ड्यूटी सील्ड। स्टेयरिंग टाइप इंडिपेंडेंट पावर स्टेयरिंग। तो एर होच्छे लिफ्ट कैपासिटी होच्छे 2000 केजी लिफ्टर कैपासिटी। तो हाइड्रोलिक कंट्रोल वाल्व डबल एक्टिंग हाइड्रोलिक एक्सलरी वाल्व। तो यही ट्रैक्टर फ्रंट टायर अर्थात सामने का टायर साइज होच्छे 8-3-20 एवं पेछन कार अर्थात रियर टायर साइज होच्छे 14-9-28। ओवरऑल लेंथ 3600-3630। ओवरऑल विड्थ 1810-1825। तो व्हील बेस 2130 mm, ट्रैक विथ mm 1250-1530। तो ये गाड़ीटार ओजन होच्छे 2200 केजी। सोनालिका सिकंदर संगे आपनी पाच्छेन टॉप लिंक हेवी ड्यूटी हिच एवं एकटा लिवर जेटा आपनी देखते पाच्छेन। एछाड़ा सोनालिका सिकंदर लिफ्ट कैपासिटी होच्छे 2000। ब्रेक होच्छे डिस्क ब्रेक एवं पावर स्टीयरिंग। এছাড়া আপনি এই সাইডে দেখতে পারবেন একটা টুলবক্স আছে যেটা আপনি আপনার যাবতীয় যন্ত্রপাতি এখানে ভরতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সোনালিকা সিকান্দারের ওভারভিউ অর্থাৎ ওপর থেকে ট্র্যাক্টরটা দেখতে কিরকম হবে এবং ফ্রন্ট লুক কেমন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ট্র্যাক্টরের উপরে চলে এসেছি। এখানে সমস্ত কিছু আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্রন্ট ভিউটা আপনার এখানে সামনে দেখুন। তো বাঁ সাইডে দেখতে পাচ্ছেন ডিউল ক্লাচ অর্থাৎ খুব সফট ক্লাচ এবং ডান সাইডে আছে ডিস্ক ব্রেক। তো অল্প প্রেস করলে আপনার কাজ হবে এবং এক্সিলেটর। এছাড়া ডান সাইডে আমার হাতে আছে গিয়ার বক্সের লিভার। তো এখানে হচ্ছে 1-2-3-4-5 অর্থাৎ 5টা গিয়ার আছে আপনার ফরওয়ার্ড এবং আপনার আছে দুটো রিভার্স। তো এখানে দেখতে পাচ্ছেন এখন নিউট্রাল। আমি এক এক গাড়িতে গিয়ারে লাগিয়ে দেখাচ্ছি 2-3-4-5। তো এখন নিউট্রালে আছে। তো আমি একে লাগিয়ে দিচ্ছি। তো বাঁ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাই লোর ইন্ডিকেটর। তো এখানে দেখতে পাচ্ছেন হাই লো এবং নিউট্রাল আছে মাঝে হাই লো এবং মিডিয়াম। তো এছাড়া আপনার এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাচের ডিউল ক্লাচ যেটা বলছি সেই ক্লাচ এটা দিয়ে আপনি প্রেস করতে পারবেন। তো এই লেভারটা হচ্ছে পিটিওর। তো এটা পিটিও অন অফের। এছাড়া আপনি এটা দেখতে পাচ্ছেন এই লেভারটা দিয়ে আপনি আমার ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর এর পাওয়ারটা অন অফ করতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিংয়ের যে একটা হুইল দেওয়া আছে এক হাতে প্রেস করার জন্য। এছাড়া ওডোমিটার আপনি দেখতে পাচ্ছেন ফিউল মিটার টেম্পারেচার ওডোমিটার টেম্পারেচার আর ব্যাটারি ইন্ডিকেটর। এছাড়া বাঁ সাইডে আপনার সুইচ এবং সাইড সুইচ হর্ন এই সমস্ত কিছু সুইচ এখানে দেওয়া আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে হ্যান্ড অ্যাক্সেলেটর আপনি খুব সহজে এখানে
प्रेस करते पारबेन। सोनालिका सिकंदर हाइड्रोलिकल कैपासिटी अपनी डान साइडे देखते पाबेन, एखाने देखते पाच्छेन कालो लिभारटा होच्छे एडजस्टमेंटे लुटार रोटावेटर एसबगुलो आपनार एडजस्टमेंट करार जोन्नो, एबं लाल जे लिभारटा आछे सेई लिभारटा आपनार कतटुकु गभीरे काज हबे सेई लिभारटा আপনার অ্যাডজাস্টমেন্ট করে রাখার জন্য। এছাড়া আপনি টলির জন্য আলাদা একটা লিভার পেছনে আপনি দেখতে পেয়েছেন। তো ড্রাইভারের জন্য এখানে অনেকটা স্পেস দেওয়া আছে, ড্রাইভার বিনা পরিশ্রমে অর্থাৎ অনেকক্ষণ গাড়ি চালাতে পারবে। আর এখানে পাওয়ার স্টিয়ারিংয়ের লোগো দেওয়া আছে যেটা আপনি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে এলইডি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ নতুন প্রযুক্তির সম্পূর্ণ এলইডি। সোনালিকা সিকান্দারের হেভি ডিউটি মাইলেজের 50 ক্যাটাগরির হাই টর্ক 205 NM এর ট্র্যাক্টর আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে 8,90,000 টাকা অন রোড। তো এই প্রাইসটা আপনার কম বেশি হতে পারে, আপনারা খোঁজ নিয়ে জানতে পারেন ট্র্যাক্টরের শোরুমে। তো আমি ডিসক্রিপশনে এদের নাম্বার দিয়ে দেবো, আর আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন এর অ্যাড্রেসের, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে এবং এই ট্র্যাক্টরটা আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখুন এরকম ট্র্যাক্টরের ভিডিও সবার আগে দেখার জন্য।